A1 হচ্ছে কফি 200 মিলি করতে পারবেন। A3 তে হচ্ছে সেমাই জাতীয় খাবার যেমন লুডুস ইত্যাদি জিনিসগুলো থাকে, ফ্রাই করে, এগুলো করতে পারবেন। হচ্ছে মাছ রান্না করতে পারবেন 200 গ্রাম থেকে 600 গ্রাম পর্যন্ত রান্না। A8 এখানে আছে গরুর মাংস, ভেড়ার মাংস, যত প্রকার মাংস জাতীয় খাবার আছে এগুলো আপনি এটাতে করতে পারবেন 200 থেকে 600 গ্রাম পর্যন্ত রান্না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও একটা ওভেনের ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। তো আজকে ভিডিওটা হলো একজনের রিকোয়েস্টের একটা ওভেন, কিভাবে ওয়ালটন ওভেন চালাইতে হয়। তো আজকে আমাদেরকে সুরজ ভাই ওভেন চালায় দেখায় দিবে। আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি ভালো আছেন আপনি এবং আপনার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। তো আজকে আমি একটা ওভেন দেখাবো। ওভেনটার মডেলটা যদি আমি আপনাকে দেখাই, একটু ক্যামেরাটা এইদিকে ধরবেন। এই ওভেনটার মডেল হচ্ছে WMWO G26GDE। এই যে দেখতেই পারতেছেন, আপনাদের ভিউয়ার্সদেরকে একটু দেখাবেন ভালো করে ক্লিয়ার, যাতে অসুবিধা না হয় বোঝার জন্য। এটার ভিতরটা যদি দেখাই, এটার সাথে কি কি পাবেন, এই যে দেখেন এরকম একটা স্ট্যান্ড থাকবে গ্রিল করার জন্য। এটাতে ডাবল গ্রিল করতে পারবেন, নিচে একটা দিতে পারবেন এবং উপরে আরেকটা দিতে পারবেন। এরকম একটা প্লেট থাকবে এটার সাথে, এই যে দেখতে পারতেছেন, এটা এরকম একটা প্লেট এবং সাথে হচ্ছে আপনার এরকম একটা চুরি থাকবে, যেটা এটাকে ঘুরতে সাহায্য করবে। এটা এইভাবে দিতে হবে প্রথমে। এই যে এখানে একটা নব আছে, এটা উঠে যেতে পারে, এটা এখানে বসাইতে হবে, বসায় তারপরে চুরিটা বসাইতে হবে, তারপর প্লেটটা এখানে বসায় দিবেন। এই যে এইভাবে নবের সাথে আটকে দিবেন, আটকে গেছে, তারপরে এইভাবে রেখে দিবেন। এটা একটা 26 লিটারের একটা ওভেন। এখন এটার যদি চালানোর সিস্টেমটা আমি আপনাকে দেখাই, এটার চালানোর সিস্টেমটা হচ্ছে দেখেন, এই যে এখানে লেখা আছে মেনু। আপনি এইটা যদি এই দিকে ঘোরানো দেন তাহলে এটা মেনু সিলেক্ট হবে, আর এই পাশে হচ্ছে টাইমিং। আর এইখানে যেটা দেখতেছেন এটা একটা ঘড়ির টাইম। দেখেন এখন আমরা যে ইটা করতেছি ভিডিওটা 1:13, আপনার ঘড়িতেও তাই বাজে 1:13 মিনিট। এইখান থেকে আপনি স্টার্ট যদি দেন, দেখেন আমি আপনাকে দেখাই, এই যে এইদিকে উল্টা দিকে দিলে মেনু, এখানে আসছে A8। এটা কিন্তু আপনি বুঝবেন না। তো এটা যদি বোঝার জন্য যেতে হয় তাহলে আপনাকে ম্যানুয়াল বুকে যেতে হবে। এখন এটা বোঝার জন্য আপনাকে এই যে ম্যানুয়াল বইয়ে চলে আসতে হবে। এই যে ম্যানুয়াল বইয়ে দেখবেন যে এইখানে লেখা আছে A1 এ হচ্ছে কফি 200 মিলি করতে পারবেন, 1 কাপ থেকে 3 কাপ সর্বোচ্চ করতে পারবেন। আবার এইখানে দেখা আছে A2 ভাত, যেটা রাইস বলে অনেকে, রাইস, এই যে আপনার 150 গ্রাম থেকে 600 গ্রাম পর্যন্ত এটাতে করতে পারবেন। আবার A3 তে হচ্ছে সেমাই জাতীয় খাবার যেমন লুডুস ইত্যাদি জিনিসগুলো থাকে, এগুলো করতে পারবেন। আর A4 হচ্ছে আলু অনেকে ফ্রাই করে, এগুলো করতে পারবেন। তারপর হচ্ছে A5 অটো রিহিটার, যেমন অনেক কিছু করতে গেলে অটো হিট করতে হয়, এগুলো অটো রিহিট হয়ে যাবে, 200 থেকে 800 গ্রাম যে কোনো জিনিস আপনি করতে পারবেন। তারপরে হচ্ছে A6 এ হচ্ছে মাছ রান্না করতে পারবেন, 200 গ্রাম থেকে 600 গ্রাম পর্যন্ত রান্না করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, মাছের যত ধরনের খাবার তৈরি হয় সেটা করতে পারবেন এটাতে। তারপর হচ্ছে A7, দেখেন A7 আছে মুরগিতে হচ্ছে আপনার 800 গ্রাম থেকে 1400 গ্রাম আপনি গ্রিল করতে পারবেন এটাতে। তারপর হচ্ছে A8, এখানে আছে গরুর মাংস, ভেড়ার মাংস, যত প্রকার মাংস জাতীয় খাবার আছে এগুলো আপনি এটাতে করতে পারবেন, 200 থেকে 600 গ্রাম পর্যন্ত রান্না করতে পারবেন। তারপর হচ্ছে দেখেন A9 আছে হচ্ছে শিক কাবাবের মাংস, শিক কাবাবটা করতে পারবেন এটাতে 100 থেকে 500 গ্রাম যে কোনো জিনিসের মাংসই হোক, সেটা আপনি শিক কাবাব তৈরি করতে পারবেন। আচ্ছা, এবার আমি যদি এখানে মেনু আছে, আমি যদি মেনুর দিকে দেই, দেখেন এই যে A8 চলে আসছে। আমি এটাকে 1 এ নিয়ে যাব, 1 থেকে দেখাবো। এই যে এখানে আছে দেখেন হচ্ছে এই A1 কিন্তু আমি ম্যানুয়াল বুকে দেখাইছি। A1 এ কি হবে, A1 এ হবে কফি। এখন কফি তৈরি করতে গেলে আপনি এখানে সিলেক্ট করতে হবে A1টা, সিলেক্ট করে এখন আপনি কফিটা যে করবেন এটা কতটুকু করবেন, সিলেক্ট করার পর কত মিলি করবেন, এটা 1 2 3 পর্যন্ত আছে। ওই যে ম্যানুয়াল বুকে আমি দেখাইছিলাম যে কয় কাপ পর্যন্ত করতে পারবেন, এটা আমি 3 স্টেপে করব। 3 স্টেপে করে স্টার্ট দিয়ে দিলে ওই যে অটোমেটিক 3 মিনিট নিয়ে নিছে। এখন আপনি ওই পানিটা দেওয়ার পরে যে আপনার এই যে অটোমেটিক হয়ে অফ হয়ে থাকবে এটা। আচ্ছা, প্রত্যেকটা জিনিস এরকম। এবার যদি আমি আপনাকে গরুর মাংসটা রান্না করে দেখাই, দেখতে পারবেন এই যে এটা ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পরে এই যে অটো মেনুর দিকে যাব, মেনুর দিকে A8 এ চলে আসবো। A8 হচ্ছে কি মুরগির মাংস, ভেড়ার মাংস, গরুর মাংস যেটাই রান্না করি A8 আসার পরে এই যে এখানে দেখেন এই যে কুইক স্টার্ট আছে এবং স্টার্ট আছে, এই বাটনটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এবার চাবে এটার ওয়েটটা কতটুকু পরিমাণ আপনি করবেন।
করলে এটাকে ডান দিকে দিলে এটা গ্রামটা বাড়তেছে, দেখতে পাচ্ছেন সুমন ভাই? জি জি একটু দেখবেন। হ্যাঁ, এই যে 400 গ্রাম হলো, 100 গ্রাম করে বাড়তেছে, 500 গ্রাম। জি ধরেন এখন আমি 500 গ্রাম গরুর মাংস রান্না করবো এটাতে। জি জি। এখন সিলেক্ট করবো, এখানে সিলেক্ট করলে অটোমেটিক টাইম নিয়ে নিছে, দেখছেন? মানে আমি শুধু গ্রামটা সিলেক্ট করলে টাইমটা অটোমেটিক নিয়ে নেবে এবং রান্না হয়ে অফ হয়ে থাকবে। আচ্ছা আচ্ছা। আপনার কোনো করতে হবে না। তো আশা করি সুমন ভাই বুঝাইতে পারছি, এবং আপনার ভিউয়ার্সরাও যাতে বুঝতে পারে, এবং যে বিষয়গুলো বুঝতে না পারে ভিউয়ার্সকে কমেন্ট করতে বলবেন কমেন্ট বক্সে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ওভেনটার দাম হচ্ছে 17,200 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন, এবং এটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জটা আপনাকে বেয়ার করতে হবে।